হাই, আমি দিনেশ। আজকে দেখব আসুসের জেড 10D মডেলের। সাউন্ড হচ্ছে না, কোনো কিছু গান চালালে শব্দ হচ্ছে না। দেখাচ্ছি। দেখা যাচ্ছে ফুল সাউন্ড। ভলিউম দিয়ে দেখো ফুল, ঠিক আছে। তো শব্দ শোনা যাচ্ছে না, গান বাজে না। কেন বাজে না সেটাই দেখবো আজকে। আর যদি ভিডিওটা দেখে একটু যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবে। আর যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই বলবে। তাহলে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে খুলে নেব সব কিছু যা থাকে, মেমোরি, সিম সব খুলে ফেলবো, ঠিক আছে। নর্মাল খুলে ফেলি। তো কেন কেটে যায়, অনেক ক্ষেত্রে কয়েল কেটে যায়, সাপোর্ট করবে। আর যদি কিছু বলার থাকে কমেন্ট বক্সে অবশ্যই বলবে। হ্যাঁ, দেখেছো অনেক নাট আছে না। তো ওই স্টিকারটা পুরো উঠে দাও। না থাকা ওঠাতে হবে না। নাটগুলো খুলে নেবো আগে। আগে একবার খোলা হয়েছিল না? আগে খুঁজলাম, ওই চার্জারের পিন পাঠাইছিলাম। হয়ে গেছে। এবার দেখি তো খুলে। ও পাওয়ারটা বন্ধ করে নিই। আট জিবি 1.66 না কত ছিল, এখন 6.42 চলে গেছে। ঠিক আছে, ওই যে সফটওয়্যার গুলো আপডেট করছে, রেজিস্টার মানে সফটওয়্যার চার্জ দিচ্ছে তো ওই আপডেট দিয়েছে 6 জিবি আমার হাতে নোক কিন্তু খুব অসুবিধা হচ্ছে। খোলা হয়ে গেছে। তো স্পিকার হচ্ছে এইখানে দেখা যাচ্ছে। তো প্রথমে স্পিকারটা চেক করব, স্পিকারে ঠিক মতো কানেকশন, স্পিকারটা ঠিক আছে কিনা। তারপর চেক করব বোর্ড, ঠিক আছে। আগে বোর্ডটা চেক করি যে এখানে ভ্যালু দিচ্ছে কিনা, প্রপারলি অডিও আইসি থেকে সিগন্যাল দিচ্ছে কিনা। তার জন্য কন্টিনিউ রেঞ্জে রাখবো। রাখার পর প্লাসটা গ্রাউন্ডে রাখবো, যে কোনো গ্রাউন্ডে রাখবো। এবার চেক করবো যে ভ্যালু দেখাচ্ছে কিনা। দেখাচ্ছে, তো এখানে ভ্যালু দেখাচ্ছে। আমরা চেক করে দেখি যে স্পিকার ঠিক আছে কিনা, সেই একই রকম প্রসেস। এখানেও স্পিকার ঠিক দেখাচ্ছে, তো কেন বাজে না সেটা আজকে দেখব। তার জন্য সহজ উপায়, আমরা জাম্পার দিয়ে দেখবো, ঠিক আছে। যেহেতু এখানেও কানেকশান দেখাচ্ছে প্রপারলি, এখানেও কানেকশান দেখাচ্ছে, এটাও ঠিক আছে, এখানেও ঠিক দেখাচ্ছে। তো এবার আমি দেখব যে জাম্পার দিয়ে, সিঙ্গেল জাম্পার দিয়ে দেখব যে স্পিকারটা বাজে কিনা। যদি বাজে তাহলে ঠিকই আছে, না হলে এটা কোথা থেকে হচ্ছে সেই কয়েলের আগে থেকে জাম্পার করবো, ঠিক আছে। তার আগে আমি জাম্পারটা করে দেখি যে স্পিকার বাজে কিনা। তার জন্য জাম্পার ওয়্যার আছে আমার কাছে, দেখা যাচ্ছে। এই জাম্পার ওয়্যার দিয়ে আমি জাম্পার করে দেখবো যে হচ্ছে কিনা। ঠিক আছে, এটাও একইভাবে এটাও লাগিয়ে দিই, লাগিয়ে দেখবো যে বাজে কিনা। যদি না বাজে তাহলে যে কয়েল থাকে অডিও আইসি থেকে, যে কয়েল ফ্রিকোয়েন্সি যেটা স্পিকারে আসে সেই কয়েলের আগে জাম্পার দেবো, ঠিক আছে। তার আগে একটু দেখে নিই জাম্পার দিয়ে যে হচ্ছে কিনা। হলে আর করতে হবে না, যদি না হয় তাহলে অবশ্যই করতে হবে। অনেক সময় কী হয়, কয়েলটা প্রপারলি ঠিক মতো কাজ না করার ক্ষেত্রেও এসব হয়, ঠিক আছে। সে একইভাবে এটাও লাগিয়ে দেবো।
হয়ে গেছে। তার আগে এখানে একটা স্টিকার দিয়ে লাগিয়ে রাখবো, কেননা দুটো তার জন্য এক না হয়। আমার কাছে স্টেপ আছে, তো আমি লাগিয়ে দেখব, ঠিক আছে। ও মাই গড, এটা উল্টো ফেলে লাগানো আছে, এখানে লাগিয়ে দেবো, ঠিক আছে। এটা বাড়তি টুক কেটে দেবো। ঠিক আছে, এবার লাগিয়ে চেক করব যে ঠিক হলো কি না। যদি ঠিক হয় তাহলে তো ভালো কথা, আর যে না হয় তাহলে দ্বিতীয় স্টেপ দেখব, যে কয়েলের আগে থেকে কানেকশন করে দেখব যে হচ্ছে কি না, ঠিক আছে। তার আগে এটা কানেকশনগুলো ভিতরে রেখে দিই যেন তারটা না ছিঁড়ে যায়, ঠিক আছে। ব্যাস হয়ে গেছে। এবার চেক করে দেখি যে কাজ হলো কি না, অন করে দেখি। অন হয়ে গেছে, এবার দেখি চেক করে। নেক্সট পিলার যাবো। গান বই আছে দেখি, যাই হোক। হ্যাঁ ঠিক হয়ে গেছে। যদি ভিডিওটি একটু ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করো, আর যদি কিছু বলার থাকে কমেন্টে অবশ্যই বলবে।